জয় শিব শম্ভ। সামনে আমাদের দোল পূর্ণিমা, আর এই দোল পূর্ণিমার ঠিক আগের দিন ন্যাড়া পরানো হয়। অনেকেই হয়তো জানে না ন্যাড়া পরানো কি উদ্দেশ্য হয়। মনের কালি, কুসংস্কার এবং অশুভ শক্তিকে পুড়িয়ে ফেলাই হচ্ছে ন্যাড়া পরার আসল উদ্দেশ্য। তবে আমি আজ বলবো, এই ন্যাড়া পরার মধ্যেই তুমি যদি কয়েকটি জিনিস পড়াতে পারো, তবে তোমার জীবন খুব তাড়াতাড়ি বদলে যাবে। এই জিনিস কেউ তোমাকে বলবে না, কেউ চায় না তুমি রাতারাতি নিজের জীবনকে পরিবর্তন করো। তোমার ভালো এই যুগের মানুষ কোনো দিনই দেখতে পারে না। আমি বলছি, ভালো করে শুনে নাও। ন্যাড়া পড়ার সময় তুমি যদি চন্দন কাঠ পড়াতে পারো এক টুকরো, তবে তোমার বাড়ি থেকে যত অশান্তি সব দূর হয়ে যাবে। বাড়িতে সুখ আসবে, প্রত্যেকটা মানুষ হাসি খুশি থাকবে। পরেরটা হচ্ছে কর্পূর, লং, পান। এই তিনটের মধ্যে তুমি যে কোনো একটা দিতে পারো। এই জিনিস পড়ালে তোমার বাড়িতে যদি কেউ অসুস্থ হয়ে দীর্ঘদিন ধরে ভোগে, তবে কিন্তু সে খুব তাড়াতাড়ি সুস্থ হতে শুরু করবে। আর তুমি এটা ভাবতেও পারবে না যে সামান্য এই ছোট্ট কাজ করার জন্য আমার পরিবারের এতটা ভালো হলো। ধান, জব আর গম, এই তিনটের মধ্যে তুমি যে কোনো একটা দাও এই ন্যাড়া পড়ার মধ্যে। এ থেকে যেই ফল আসবে, সেই ফলস্বরূপ তোমার বাড়িতে অন্নের অভাব কোনোদিনও থাকবে না। এতে মা অন্নপূর্ণা খুব খুশি হয়। মা অন্নপূর্ণার দেবীর খুব ভালো আশীর্বাদ পাওয়া যায় সেই বাড়িতে। কালো তিল, যদি পারো এক মুঠো কালো তিল নিয়ে এসে ন্যাড়া পড়ার মধ্যে দিয়ে জ্বালিয়ে দাও। আর এই কাজ তুমি যদি করতে পারো, তবে তোমার গ্রহের দোষ, বাস্তু দোষ, নজর দোষ, এমনকি তোমাকে যদি কেউ খারাপ করেও রাখে, তা সব কেটে যাবে এক নিমিষে। পরেরটা হচ্ছে একটা নারকেল নিয়ে এসো। সেই নারকেল ফাটিয়ে, নারকেলের জল তোমার শরীরে ছিটিয়ে পুরো নারকেলটাকে ন্যাড়া পড়ার মধ্যে দিয়ে দাও। এই কাজ করলে কি হতে পারে তোমার জীবনে? তোমার কাছে যত নেগেটিভিটি এনার্জি থাকবে সব দূর হয়ে যাবে। অর্থের অভাব তুমি কোনোদিনও বুঝতে পারবে না। রাধা কৃষ্ণের আশীর্বাদ থাকবে তোমার ওপর। কাজকর্মে, ব্যবসা ক্ষেত্রে তুমি যেই জায়গায় যাইবে, সেই জায়গাতে তুমি উন্নতি করতে পারবে। বা তোমার যেটা দরকার বিশেষ, সেইটা তুমি অবশ্যই করে দেখতে পারো। তুমি এই কাজ করে নিজের জীবনকে খুব তাড়াতাড়ি বদলে নিতে পারবে। যদি ভিডিও ভালো লেগে থাকে, একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শিব শম্ভ।